আবুল আস মনে মনে আশা খালাতো বোনকে বিয়ে করবেন। খালাতো রাজি। একদিন সাহস করে খালুজির কাছেও প্রস্তাবটা পারলেন। খালুজি, আমি জয়নবকে বিয়ে করতে চাই। তাই ঠিক আছে, আমি একটু তোমার বোন আর খালার মতামতটা জেনে নিই। মামুনি জয়নব, তুমি কি এই প্রস্তাবে রাজি? লজ্জায় মেয়ের মুখ রাঙা হয়ে উঠল। মুখে হালকা হাসির রেখা ফুটে উঠেই মিলিয়ে গেল। মেয়ে নিচের দিকে তাকিয়ে পায়ের আঙুল দিয়ে মাটি খুঁড়ছে। খাদিজা মেয়েকে সস্নেহে কোলে টেনে নিলেন। বিয়ে হয়ে গেল। জন্ম হলো ফুটফুটে দুটি সন্তানের, আলী ও উমামা। আবুল আস ব্যবসায়ী মানুষ, দেশে বিদেশে ঘুরতে হয়। এবারও গেলেন। সফর শেষে ফিরে এলেন। একটুখানি জিরোবার পর জয়নব বললেন, আব্বু নবী হয়েছেন, আমি ইসলাম গ্রহণ করেছি। আবুল আস বললেন, আগে আমাকে একটু জানালেই পারতে। আবুল আস বেজার মুখে উঠে গেলেন। জয়নব পিছু পিছু গিয়ে বললেন, কেন, আব্বু তো মিথ্যা বলেন না, সবসময় সত্য বলেন। আর আম্মু ও বোনেরাও ইসলাম গ্রহণ করেছে। চাচাতো ভাই আলী ইসলাম গ্রহণ করেছে। আপনার ফুফাতো ভাই উসমানও ইসলাম গ্রহণ করেছে। আপনার বন্ধু আবু বকরও ইসলাম গ্রহণ করেছে। আপনিও চলুন না আব্বুর কাছে।